হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম টু এডুকেশন ইনস্ট্রাক্টর। আলোচনা করব একটি প্যারাগ্রাফ রাইটিং নিয়ে। ইমাজিন ইউ আর কট ইন এ স্টর্ম হোয়াইল রিটার্নিং হোম ওয়ান নাইট। মনে করো তুমি এক রাত্রে যখন বাড়ি ফিরছিলে তখন ঝড়ের মধ্যে পড়লে। রাইট এ শর্ট প্যারাগ্রাফ ইন অ্যাবাউট 60 ওয়ার্ডস ডেসক্রাইবিং ইউর এক্সপিরিয়েন্স। তোমার অভিজ্ঞতা বর্ণনা করে 60টি শব্দের মধ্যে একটি সংক্ষিপ্ত অনুচ্ছেদ লেখো। ইউজ দ্য ফলোয়িং হিন্টস। নিম্নলিখিত হিন্টসগুলি ব্যবহার করো। এখানে আছে রিটার্নিং ফ্রম আন্টস প্লেস। আন্টের বাড়ি থেকে ফিরছিলে। স্কাই ডার্কেন্ড, আকাশ অন্ধকার হয়ে গেল। ওয়াইল্ড উইন্ড, ঝড়ো হাওয়া। রেন, বৃষ্টি। নো ওয়ান অ্যারাউন্ড, চারিদিকে কেউ ছিল না। হাউ ইউ রিচড হোম, কিভাবে তুমি বাড়ি ফিরলে। নাও লেট স্টার্ট। টাইটেল, কট ইন স্টর্ম, ঝড়ে আটকে পড়া। লাস্ট সানডে আই ওয়াজ রিটার্নিং ফ্রম মাই আন্টস হাউস অ্যাট ডিস্ট্যান্ট ভিলেজ। গত রবিবার দূরের গ্রামে আমার আন্টের বাড়ি থেকে আমি ফিরছিলাম। আই গট ডাউন ফ্রম দ্য বাস, আমি বাস থেকে নেমে পড়লাম। সাডেনলি দ্য স্কাই ডার্কেন্ড, হঠাৎ আকাশ অন্ধকার হয়ে গেল। দেন দ্য ওয়াইল্ড উইন্ড কেম, তারপর ঝড়ো বাতাস এলো। সুন ইট স্টার্টেড রেইনিং, শীঘ্রই বৃষ্টি পড়া শুরু হলো। আই ফাউন্ড নো ওয়ান অ্যারাউন্ড মি, আমার চারপাশে আমি কাউকে দেখতে পেলাম না। আই ওয়াজ অ্যাফ্রেড, আমি ভয় পেয়ে গেলাম। আই গট কমপ্লিটলি ড্রেঞ্চড ইন দ্য স্টর্ম, আমি ঝড়ে পুরোপুরিভাবে ভিজে গেছিলাম। হোয়েন দ্য রেইন স্টপড, যখন বৃষ্টি থামলো। আই কুইকলি রান টু হোম, তখন আমি তাড়াতাড়ি বাড়ির দিকে দৌড়ালাম। দ্য এক্সপিরিয়েন্স হ্যাড লেফট এ লাস্টিং ইমপ্রেশন অন মাই মাইন্ড, অভিজ্ঞতাটি আমার মনে একটি স্থায়ী ছাপ ফেলেছিল। থ্যাংক ইউ স্টুডেন্টস ভিডিওটি দেখার জন্য।